একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, দেখবে নদীর ভেতরে মাছের বুক থেকে পাথর ঝরে পড়ছে, পাথর পাথর পাথর, আর নদী সমুদ্রের জল নীল, পাথর লাল হচ্ছে, লাল পাথর নীল। একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো, বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো, ধ্বনি দিলে প্রতিধ্বনি পাওয়া যায়। সমস্ত পায়হাটা পথে যখন পিচ্ছিল, তখন ওই পাথরের পাল একের পর এক বিছিয়ে, যেন কবিতার নগ্ন ব্যবহার, যেন ঢেউ, যেন কুমোরটুলির সলমা চুমকি জড়িমাখা প্রতিমা, বহুদূর হেমন্তের পাশটি নক্ষত্রের দরজা পর্যন্ত দেখে আসতে পারি। বুকের ভেতরে কিছু পাথর থাকা ভালো, চিঠিপত্রের বাক্স বলতে তো এখন কিছুই নেই, পাথরের ফাঁক ফোকরে রেখে এলেই কাজ হাসিল। অনেক সময় তো ঘর করতেও মন চায়। মাছের বুকের পাথর ক্রমেই আমাদের বুকে এসে জায়গা করে নিচ্ছে, আমাদের সব কিছুই দরকার। আমরা ঘর বাড়ি করব, সভ্যতার একটা স্থায়ী স্তম্ভ তুলে ধরব। রূপলি মাছ পাথর ঝরাতে ঝরাতে চলে গেলে একবার তুমি ভালোবাসতে চেষ্টা করো।